তো বন্ধুরা দেখেন আজকে আমাদের এখানে প্রচুর ঠান্ডার ভিতরে আজকে যাবতীয় 2 দিন ধরে আর কি আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। গতকালকে থেকে শুরু হয়েছে রাত দিন 24 ঘন্টা। আমি যদি ক্যামেরাটা এই সাইডটা দেখাই, দেখেন আমার ক্যামেরাটা ভিজে গেছে, তারপর এখানে কোনো একদম বৃষ্টিতে ভিজে অবস্থা খারাপ। আর যদি আমি এই সাইডটা একটু দেখাই, দেখেন মানে একদম আর কি বাড়ি থেকে বেরোনো যায় না। তারপর আমি যদি এই সাইডটা একটু দেখাই, দেখেন আমাদের এখানে এই শীতের ভিতরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। দেখেন আপনার রাস্তাঘাট, তারপরে খুদিনার এই যে এই সাইডগুলো দেখতে পেতেছেন, খত মত একবারে পুষ্কুন্নি খাল বিল যেখানে যা আছে প্রচুর পরিমাণ সব কিছু ভিজে যাচ্ছে। ওই যে দেখেন এক মুরব্বী আসতেছে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ, দেখেন ওই যে দেখেন এক মুরব্বী আসে ছাতা মুড়ি দিয়ে। তো বুঝতেই পারতেছেন আমাদের এই ফরিদপুরে এইদিকে কি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যা বলার মতন। কিন্তু আমি যেটা পরে আছি আমি কলম ভিজে যাইতেছি, তারপরে বুঝতে পারতেছেন এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা বানাইতেছি, কিন্তু আমার এখন আবার চলে যেতে হবে। দেখেন আমি কলম এখন বেশিক্ষণ খাড়াই দেখতে পাচ্ছি না, যেহেতু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে আমার ভিতরে আমার আবার এমনি ভাই মানে বৃষ্টির পানি পাইলে আমার একটু সমস্যা, মানে আমি ঠিক থাকতে পারি না, ঠিক আছে, আমার জ্বর আসতে পারে, যার কারণে আর কি আমি চলে যাব। তো আপনাদের উদ্দেশ্য দেখানো যে আমাদের এখানে কি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এই শীতের ভিতরে, বুঝতে পারতেছেন। আর কি বলবো ভাই, যদি আমি চকটা একটু দেখাই, দেখেন আমাদের এখানে কলম চক আছে, আপনার চকের ওই সাইডে প্রচুর পরিমাণ দেখতে পাইতেছেন। চকের ভিতরে মানে ভুঁইয়ের ভিতরে অনেক পরিমাণ পানি উঠে গেছে, ওই যে দেখেন অনেক, যারা আর কি কৃষি কাজ করে তাদের মানে অনেকটা সমস্যা হতে চলেছে। ওকে, আর মানে এত কষ্ট করে তারা করছে, সব জায়গাতে পানি উঠে গেছে। এত পরিমাণ বৃষ্টি যদি নামে তাহলে কি সেখানে ঠিক থাকে? তো আমি এখন চলে যাব ভাই, আমার অবস্থা খারাপ। দেখেন আর কি আমি যে ভিডিও করতেছি, কিন্তু আমার ভিডিও করা অবস্থায় ওরে বাবা রে বাবা, এই যে দেখেন আমি কলম ঠিক থাকতে পারতেছি না, তারপর আমার চলে যেতে হবে। তো এই ভিডিওটি সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবেন, কেননা দেখা যাইতেছে বাবা আরও বেশি চলে আসছে বৃষ্টি, ঠিক আছে। তো আমি ঠিক থাকতে পারলাম না, আর এখানে চলে এসেছি। তো দেখেন সব কিছু কলম এই ভিডিওতে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।